ছোটবেলায় ভাবতাম সুপার পাওয়ার মানে আকাশে ওড়া। বড় হয়ে বুঝলাম সুপার পাওয়ার হলো যখন ইচ্ছে পৃথিবীর ভলিউমটাকে কমিয়ে দিতে পারা। এই কারণেই Zebronics Zeb Silencio 200Tটা আমার কাছে শুধু একটা হেডফোন না, কারণ এটা গান শোনানোর আগে আমাকে আমার নিজের কাছে ফিরিয়ে দেয়। হাইব্রিড ANC অন করলেই বাসের শব্দ, রাস্তার চিৎকার, অফিসের কেয়স ধীরে ধীরে সব ফেড হয়ে যায়। 48 dB নয়েজ ক্যান্সেলেশনের হিসেব আমি রাখি না, আমি শুধু খেয়াল করি হঠাৎ পৃথিবীটা একটু ম্যানেজেবল লাগছে। তারপর গান শুরু হয়। 40mm নিওডাইমিয়াম ড্রাইভার্সের বেসটা বুকের মধ্যে এসে বসে। গান শুধু শোনা যায় না, ফিল করা যায়। ল্যাপটপে কাজ করছি, ফোন কল এলো, ডুয়েল পেয়ারিংয়ের সুইচটা এত স্মুথ যেন একটা গল্পের সিনের মতো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ব্লুটুথ 6.0 ওটা তখন বুঝতে পারা যায় যখন কানেকশন নিয়ে ভাবতেই হয় না, সব কিছু একদম সিমলেসলি কাজ করে। আর ব্যাটারি একবার চার্জ দাও, তারপর তোমার চার্জারটা কোথায় রাখা আছে জাস্ট ভুলে যাও। 100 ঘন্টা ব্যাকআপের আসল সৌন্দর্য সংখ্যায় না, এটা ফ্রিডম। আমরা হেডফোন কিনি সাউন্ডের জন্য, কিন্তু শেষ পর্যন্ত ভালো হেডফোনগুলো শুধু সাউন্ড দেয় না, ওরা শান্তি দেয়। আর মাঝে মাঝে এই শান্তিটাই সবচেয়ে প্রিমিয়াম ফিচার।